तस्मै श्री गुरवे नमः। नमः ओम विष्णु पदाय कृष्ण प्रस्थाय भूतले श्रीमते भक्ति वेदांत स्वामिने इति नामिने। नमस्ते सारस्वती देवे गौरवाणी प्रचारिणे निर्विशेषा शून्यवादी पाश्चात्यदेशतारिणे पंचाकल्पतरुभश्च कृपा सिंधु भैव च पतितानां पावनेभ्यो वैष्णवेभ्यो नमो नमः। जय श्री कृष्ण चैतन्य प्रभु नित्यानंद श्री अद्वैत गदाधर शिवासादि श्री गौर भक्तवृंद। हरे कृष्ण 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 हरे हरे, हरे राम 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 हरे हरे। मुखम करति वाचलंग पंगुलंग हैतगिरिंदत्कृपात महं वंदे परमानंद माधवम श्रीगुरुदिनतारिणम श्रीचैतन्यश्वरम नमो विष्णुमदाय कृष्णभूतले गीता महात्म्य गीताध्ययन शीलस्य प्राणायम परस्य च नैव सन्ति हि पापानि पूर्वजन्म कृतानि च मलनिर्मोचनं पुंसं जलस्नानं दिने दिने सकृत गीतामसी स्नानम संसार मलनाशनम। गीता सुगीता कर्तव्य की मन शास्त्र विस्तृत जासं पद्मनाभस्य मुख पद्माद्विनिश्रिता भारतामृत सर्वस्वं विष्णु भक्ताद्विनिश्रितम। गीता गंगोदकं पीत्वा पुनर्जन्म न विद्यते सर्वोपनिषद गावो दुग्धा गोपाल नंदन पार्थवश्च सुतिर्भोक्ता दुग्धं गीतामृतं महत्। एकं शास्त्रं देवकी पुत्र गीतं एक देव देवकी पुत्र एव एक मंत्रास्तस्य नामानि जानी कर्माप्यकं तस्य देवस्य सेवा। हरे कृष्ण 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 हरे हरे, हरे राम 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 हरे हरे। तो अर्जुन कच्छे अमरा श्रवण कर भगवत गीता दशम अध्याय विभूति जग थे अर्जुन विस्तारित भाव भगवान श्री कृष्ण का से विभूतिर कथा वर्णना कर सब समय मन रखते यहाँ तर विभूति एक जन लोक तर विभूति जदियों शक्ति शक्तिमान अभेद सूर्य सूर्य किरण अभेद सूर्य तर निजस्व एक आईडेंटि रही है स्वतंत्रता रही है। तो सूर्य सूर्य किरण सूर्य अभिन्न किंतु सूर्य किरण सूर्य संगे समान नानता है। तो यहाँ से भगवान विभूति भगवान थे एक दिखे अभिन्न जो भगवान विभूति एक संगे जानते हैं तार क्यों क्यों भगवान न এইভাবে জানতে হবে। কারণ অনেক তাদেরকে ভগবান বলে পূজা করে, ঠিক আছে আমরা ভগবান বলে পূজা করতে পারি কিন্তু আসল ভগবানকে যেন আমরা ভুলে না যেতে পারি। এই সম্পর্কে ভগবান তার সমস্ত বিভূতির কথা বর্ণনা করতে গিয়ে বলেছেন, অহম আত্মা গুড়াকে সর্বভূতাশে অস্থিত অহম আদিশ্চ মধ্যঞ্চ ভূতানাম অন্ত এব চ আদিত্যানাম অহম বিষ্ণুর জ্যোতিষং রবির अंशुमान मरीचि मरीचिर मरुतम आस्मि नक्षत्राणाम अहम शशि वेदानाम साम वेदास्मि देवानाम अस्मि वासवः इंद्रियाणाम मनश्चास्मि भूतानाम अस्मि चेतना रुद्राणाम शंकरश्चास्मि रुद्राणाम शंकरश्चास्मि भीतेशोजक्ष राक्षसम वसुनां पावकश्चास्मि मेरु शिखीर नां अहम पुराधसंग च मुख्यं मं विद्धि पार्थ बृहस्पतिं सनानि नां अहम स्कंदा सरसाम अस्मि सागरः महर्षि नां भृगुर अहम गीराम अस्मि एक अक्षरम महर्षि नां भृगुर अहम गीराम अस्मि एक अक्षरम
यज्ञानाम जप यज्ञस्मि स्थावरानाम हिमालया अश्वत्थ सर्ववृक्षाणां देवर्षीणां च नारद गंधर्वाणां चित्ररथ सिद्धानां कपिला मुनि उच्चैश्रवा अश्वानां विद्धि माम अमृतोद्भवम् उच्चैश्रवसम अश्वानां विद्धि माम अमृतोद्भवम् उच्चैश्रवासं अश्वानां विद्धि माम अमृतोद्भवम् ऐरावतं गजेन्द्राणां नराणां च नराधिपम् आयुधानं अहं वज्रं धेनुनामस्मि कामधुक् प्रजनश्चास्मि कन्दर्प सर्पाणाम् अस्मि वार्षिकैः। अनन्तश्चास्मि नागानां वरुण जातसाम् अहम् पितॄणाम् अर्जमं चास्मि जम संयमतामहम् प्रह्लादाश्चास्मि दैत्यानां कालकलयतामहम् मृगाणां च मुकेन्द्रहम् वैनतेयश्च पक्षिणः पवनः पवताम् अस्मि रामशस्त्रभृतामहम् तन्मासं मकरश्चास्मि श्रुतसाम् अस्मि जाह्नवी सर्गनाम् आद्य अन्तश्च मध्यम चैव अर्जुन मध्यम चहम अर्जुन सर्गनाम् आदि अन्तश्च मध्यम चैव अहम अर्जुन अध्यात्म विद्या विद्यानां पाद प्रवदतामहम् अक्षराणां मकारम् अस्मि द्वन्द्व समासिकस्य च अहम् एव अक्षय काल धाता हम विशत मुख मृत्यु सर्वहरश्च हम उद्भवश्च भविष्यति कीर्ति श्रीवाक् च नारीणां स्मृतिर्मेधाधिति क्षमा। কোন শ্লোক পর্যন্ত পাঠ হয়েছিল কালকে সাগর? হরি বল। বৃহৎসাম তথা সামনা গায়ত্রী ছন্দ 38 থেকে হবে। ওকে, তো মৃত্যু সর্বহরস্য মৃত্যু হচ্ছে ভগবানের আরেকটি রূপ, তো সেটি হচ্ছে বলা হচ্ছে সমস্ত হরণকারীদের মধ্যে ভগবান হচ্ছেন সর্বগ্রাসী। মৃত্যু কাল কালস্মিহম, মৃত্যুরূপে তিনি সব হরণ করে নেবে। মানুষ তার জীবনে কত কি সংগ্রহ করে রাখছে কিন্তু সব চলে যাচ্ছে মৃত্যুর সময়ে, তার যা কিছু থাকবে সব কিছু চলে যাবে, ভগবান সব নিয়ে নেবে। আসলে ভগবান নিয়ে নেবে না, আমার জিনিস ভগবান নেবে না, ভগবানের জিনিস ভগবান নেবে। আমি ভগবানের জিনিস নিয়ে পরধানে পোদ্দারি করেছিলাম, তো ভগবান যে সব নিয়ে নিয়েছেন ওটা আমার নিয়ে নিয়েছেন না, ভুলবশত আমি চিন্তা করেছিলাম এটা আমার, ও ভগবান নিয়ে নিল। যারা এই ভুলটা করে না, যারা প্রথম থেকে জানে যে আমার কিছুই নেই, সব ভগবানেরই, তাদের ক্ষেত্রে ভগবান দেওয়া নেওয়া কোনো প্রভাব পড়ে না তাদের। এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। মৃত্যু সর্বহরশ্চহং, সমস্ত হরণকারীদের মধ্যে এই আমার এই হরণ করে নিয়ে গেল, এই হরণ করে নিয়ে গেল, ও হরণ করে নিয়ে গেল। তো কৃষ্ণ তো আছেন, তিনি মৃত্যুরূপে সে সব হরণ করে নিয়ে যাবেন। সেজন্য
ভক্ত ঠাকুর বলছেন যে আমার এখনই ভগবান কাছে আত্মসমর্পণ করে, কারণ একদিন যখন ভগবান আসবেন মৃত্যুরূপে তখন তো তার কাছে আত্মসমর্পণ করতেই হবে। এবে না ভজলে যশোদা সুতার চরমে পড়িবে লাজে, তাহলে আমাদেরকে বেকার বেকার লজ্জায় পড়তে হবে। তার থেকে যে ভক্ত আছে সে কি করে না আগে থেকে আত্মসমর্পণ করে থাকে। তো অনেক লোক বলে যে আমি ভগবান কাছে যাব না, আমার সময় নেই। ভগবান বলেন তোমার সময় নেই, আমি তোমার কাছে যাব, আমি তোমার দর্শন দেব। তারা কিরূপে দর্শন পাবে? এই ভগবানের বিভৎস এই মৃত্যু রূপটা তারা দর্শন করে, যে রূপে এসে ভগবান সবকিছু আমাদের কাছ থেকে হরণ করে নিয়ে যাবে। তারপর বলা আছে উদ্ভবচ ভবিষ্যতাং, ভবিষ্যতের বস্তু সময়ের মধ্যে আমি হচ্ছে উদ্ভব। কত নম্বর শ্লোক? 34, এক মিনিট। তো ভগবান বলছেন আমি হচ্ছে সর্বগ্রাসী মৃত্যু। তো আমি হচ্ছে না ভবিষ্যতের বস্তু সময়ের মধ্যে আমি উদ্ভব, অর্থাৎ ভবিষ্যতে যা কিছু প্রকাশিত হবে, যে উদ্ভব হবে প্রকাশিত হবে, সেটা হচ্ছে ভগবান। তারপরে স্ত্রীদের মধ্যে, মহিলাদের মধ্যে যে ভালো গুণ আছে, যশ সৌভাগ্য, তাদের যে মধুর ভাষা, স্মরণ শক্তি, তাদের বুদ্ধি, নিষ্ঠা, তাদের ধৈর্য, এসব হচ্ছেন ভগবান। আসলে মৃত্যু, মৃত্যু মানুষ মনে করে মৃত্যু জীবনে একবার আছে, আসলে মৃত্যু আমাদের প্রতিটি মুহূর্তে মৃত্যু হচ্ছে। আমার প্রতিটি মুহূর্তে মৃত্যু হচ্ছে, কারণ প্রতি মুহূর্তে আমাদের পরিবর্তন হচ্ছে। সেজন্যই মৃত্যু আমাদের সঙ্গে সঙ্গে সবসময় থাকছে। মৃত্যুর সময় আমাদের সমস্ত স্মরণ শক্তি আমরা হারিয়ে ফেলি। সেজন্য বলা আছে মৃত্যুর অত্যন্ত বিস্মৃতি, মৃত্যু ভাগবত বলা আছে মৃত্যুর অত্যন্ত বিস্মৃতি, মানে সবকিছু ভুলে যাবে। জন্ম সময় সেরকম দেখা আছে যে সবকিছু ভুলে যাচ্ছে, মাতৃপেটে থাকার সময়, গর্ভে থাকার সময় শিশু স্মরণ করতে পারে, তার পূর্ব জন্ম দুঃখকে স্মরণ করতে পারে, ভগবানকে প্রার্থনা করে, ভগবানকে দর্শন করে, জন্ম হলে সবকিছু ভুলে যায়। মৃত্যু অত্যন্ত বিস্মৃতি, মৃত্যু সময় সবকিছু বিস্মৃতি হয়ে যায়। তারপরে যে পরে যে আবার জন্ম হবে, সেই জন্মটা যে হবে, উদ্ভব হবে, সেটা ভগবান, যে পরিবর্তন হচ্ছে সেটা ভগবান, এভাবে জানতে হবে। তো মহিলাদের মধ্যে তিনি হচ্ছেন খ্যাতি, সৌন্দর্য, আর তারপরে হচ্ছে স্মৃতি, জ্ঞান, সহিষ্ণুতা, আর মূর্তি। এই এখানে মনে হচ্ছে এগুলি হচ্ছে এখানে উল্লেখিত সাতটি ঐশ্বর্য, কীর্তি, শ্রী, বাণী, স্মৃতি, মেধা, দ্বিতীয় ক্ষমা, সবই স্ত্রী লিঙ্গবাচক বলে বিবেচনা করা হয়।
কোনো ব্যক্তি যখন এই ঐশ্বর্যগুলি সবকটি বা অল্প কয়েকটির অধীন হন তখন তিনি মহিমান্বিত হন। কোন পুরুষ যখন ধার্মিক ব্যক্তিরূপে প্রসিদ্ধ হন তখন তা তাকে মহিমান্বিত করে। সংস্কৃত শ্রেষ্ঠ ভাষা, তাই তা অতি মহিমান্বিত। কোন কিছু পাঠ করার পরে কেউ যখন তা মনে রাখতে পারে সেই বিশেষ গুণকে বলা হয় স্মৃতি। আর বিভিন্ন বিষয়ের উপর বহু গ্রন্থ কেবল অধ্যয়ন করাই নয়, সেই সঙ্গে সেগুলিকে হৃদয়ঙ্গম করা ও প্রয়োজনে প্রয়োগ করার সামর্থ্যকে বলা হয় মেধা। এটিও একটি বিভূতি, যে সামর্থ্যের দ্বারা অস্থিরতাকে দমন করা যায় তাকে বলা হয় ধৃতি। আর কেউ যখন সম্পূর্ণ যোগ্যতা সম্পন্ন হওয়া সত্ত্বেও বিনয় ও নম্র থাকেন এবং সুখ দুঃখে ভারসাম্য রক্ষা করতে সক্ষম হন তখন সেই বিভূতিকে বলা হয় ক্ষমা। তো ওখানে এগুলি বলা আছে কি, এগুলো কীর্তি শ্রী বাক চ নারীনাং স্মৃতি মেধা তৃতি ক্ষমা। তো নারীদের মধ্যে যে এরা সব নারী বাচক, স্ত্রীলিঙ্গ বাচক, সেজন্য এদেরকে স্ত্রীলিঙ্গ বলে, স্ত্রী বলে গ্রহণ করা। এদের মধ্যে এরা হচ্ছে সব ভগবানের বিভূতি। তো মহিলাদের মধ্যে তো ওদের কীর্তি থেকে শুরু করে এই বিভূতি গুলোর কথা বর্ণনা করা হয়েছে। তারা হচ্ছে এই সমস্ত মূর্ত বিগ্রহ, কীর্তি শ্রী বাক এগুলো মূর্ত বিগ্রহ, তারা স্ত্রীলিঙ্গ। কীর্তি মানে কি, মহিমা, যেহেতু তারা ধার্মিক তাদের মহিমা অনেক আছে তাকে বলে কীর্তি। দুষ্কীর্তি নয়, কীর্তি, সুকীর্তি। আর শ্রী মানে কি, ধন সম্পদ, ধর্ম অর্থ কাম, ধর্ম করে যে সম্পদ আমরা সংগ্রহ করি সেগুলো যে শ্রী। আর শ্রী মানে শরীর যে জ্যোতি তাকে বলে শ্রী। বাক, বাক মানে কথা বলা, কোনো কিছু দিয়ে কথার মাধ্যমে তাকে প্রকাশ করা, সে কথাগুলি খুব ভদ্র হবে। বাক মানে কৃষ্ণ নাই, কৃষ্ণ প্রতিনিধিত্ব করে না, অনেক কদর্য ভাষা, রুক্ষ ভাষা বলে, সেগুলো কৃষ্ণকে প্রতিনিধিত্ব করে না। বাক, বাক মানে খুব ভদ্রতার সঙ্গে কথা বলবে, খুব বিনয় হয়ে কথা বলবে। যা কিছু অন্তরের কথা প্রকাশ করাকে বাক্যের মাধ্যমে প্রকাশ করি সব বিনয় হয়ে কথা বলতে হবে। তারপরে স্মৃতি, স্মৃতি মানে স্মরণ করবার যে শক্তি, যা কিছু আমরা অনুভব করলাম সেটাকে স্মরণ করার শক্তি তাকে বলে স্মৃতি। আর মেধা কি, মেধা মানে শাস্ত্রকে অধিকার করবার জন্য যে শক্তি তাকে বলা আছে মেধা, শাস্ত্রকে বুঝার যে শক্তি মেধা। মেধা শক্তি মানে কি, কোন বুঝার শক্তি। ধৃতি হচ্ছে সেই শক্তি, যে শক্তি দিয়ে, ধৃতি দ্বারা আমাদের মন যখন বিচলিত হয় সেই বিচলিত মনকে নিয়ন্ত্রণ করার যে পন্থা তাকে বলে ধৃতি। ক্ষমা হচ্ছে সে সুখে থাকুক বা দুঃখে থাকুক তার হৃদয়ে কোনো সময় পরিবর্তন হয়, তো সুখে দুঃখে ভারসাম্য রক্ষা করে তাকে বলা হচ্ছে ক্ষমা। রূপাধাতার তাৎপর্যতে এই সমস্ত শব্দগুলি ইয়ে বলেছেন, অর্থ তিনি বলে রেখেছেন। তারপরে বলা হচ্ছে ভগবান বলছেন যে স্ত্রীর মধ্যে
তিনি হচ্ছেন কীর্তি শ্রী, শ্রী মানে সৌন্দর্য, শ্রী মানে সৌভাগ্য, আর কীর্তি মানে তার যশ, বাক মানে মধুর কথা, স্মৃতি মানে স্মরণ, মেধা মানে বুদ্ধি, ধৃতি মানে ধৈর্য, আর ক্ষমা মানে ক্ষমা করা। সেটাকে কিভাবে আমরা বুঝি, বলা আছে যে মহিলাদের মধ্যে যে গুণ দেখা যায়, যে রকম তার যশ, তার সৌন্দর্য, মধুভাষ্য, তার স্মরণ শক্তি, তার বুদ্ধি, হ্যাঁ, এবং তার ধৈর্য, তার ক্ষমা করার ভাব, এগুলি সব হচ্ছে আমি মানে কৃষ্ণ। নারীদের মধ্যে এই যে সদ্গুণাবলী গুলি সেগুলি কৃষ্ণ। তারপরে যে কোনো নারীর মধ্যে এইগুলি দেখা যায়, সে গুণ গুণাবলী গুলি হচ্ছে কৃষ্ণ। তারপরে একটা বোঝা গেল এই গুণের যে মূর্ত বিগ্রহ রয়েছে তারা নারী, তাদের সেভাবে বুঝতে হবে। তারপর বলা আছে যে এই সমস্ত গুণাবলী গুলি কার মধ্যে দেখা যায়, না সীতা দেবী, উমা, পার্বতী, রুক্মিণী, দ্রৌপদী, ব্রজগোপিকা, তারা হচ্ছে, তাদের মধ্যে দেখা যাচ্ছে তারা হচ্ছে ভগবান সব বিভূতি। ঠিক আছে, আর কে না, আর প্রজাপতি দক্ষ, প্রজাপতি দক্ষের 24টি কন্যা ছিলেন, তাদের মধ্যে ছিলেন কীর্তি, মেধা, ধৃতি, স্মৃতি, ক্ষমা, এরা সব ছিল। যেটা আমি বললাম যে এরা সব নারী, তাদের নামও এটাই কীর্তি, মেধা, ধৃতি, স্মৃতি, ক্ষমা। তারা সবকিছুর ব্যাপারে খুব মানে কি আদর্শ নারী। তারা কীর্তি, মেধা, ধৃতি এই তিনজন ধর্ম সঙ্গে বিবাহ করেছিলেন, স্মৃতি তিনি অঙ্গিরাকে বিবাহ করেছিলেন, ক্ষমা উল্লহ ঋষিকে বিবাহ করেছিলেন, শ্রী শ্রী হচ্ছেন ভৃগুর কন্যা, তিনি ছাতির গর্ভ থেকে জন্মলাভ করেছিলেন, ছাতি যে ছাতি হচ্ছে দক্ষের কন্যা, শ্রী বিষ্ণুকে সঙ্গে বিবাহ করেছিলেন, বিষ্ণুর পত্নী ছিলেন। বাক, বাক হচ্ছেন ব্রহ্মার কন্যা ছিলেন বাক। তাদের নাম অনুসারে এই যে সাতটি স্ত্রী বা মহিলা, এই মহিলাগুলি হচ্ছে এই সাতটি গুণের মূর্ত বিগ্রহ, মূর্ত প্রকাশ। তারা হচ্ছেন ধন্য নারী, সেজন্য এখানে বলা হয়েছে যে শ্রীকৃষ্ণ বলছেন এগুলি হচ্ছে সব আমার ঐশ্বর্য। তো এইভাবে এটাকে বুঝতে হবে যে মৃত্যু সর্বহরস্থ, মৃত্যু সর্ব উদ্ভব চ ভবিষ্যতাম, কীর্তি শ্রী বাক চ নারীনাং, স্মৃতির মেধা ধৃতি ক্ষমা। হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম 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 হরে হরে। তো আজকে আমি এখানে 8টার সময় ভাগবত ক্লাস দেব জুহু মন্দিরে, তো একটু আমাকে এখন যেতে হবে, আজকে 5 মিনিট আগে ক্লাস শেষ করলাম, আজকে একটাই শ্লোক পড়লাম, কারণ এই শ্লোকটা একটু কঠিন ছিল, কীর্তি শ্রী বাক বলে বুঝতে হবে,
যেগুলি বিভিন্ন নারীর মধ্যে সদ্গুণাবলী সদনক গুণাবলী গুলি হচ্ছেন কৃষ্ণ। তারপর আরেকটা বুঝতে হবে, এই সমস্ত গুণের মূর্ত বিগ্রহ যে সমস্ত নারীদের কথা আমি বললাম তাদের নাম এই, এরা আছে কৃষ্ণের বিভূতি। তো সবাইকে অশেষ ধন্যবাদ। কার কোনো প্রশ্ন আছে আজকে? হরে কৃষ্ণ মহারাজ, দণ্ডবাদ প্রণাম। মাতৃগর্ভে যখন শিশু থাকে তখন তার পূর্বজন্মের কথা সে স্মরণ করতে পারে? আমি শুনেছি মাতৃজন্মে যখন শিশু থাকে খুব কষ্ট পায়, পূর্বজন্মের কথা মনে করে কিনা মনে নেই আমার, কিন্তু কষ্ট খুব পায়, তখন যে ভগবানকে প্রার্থনা করে ভগবান তাকে এসে দর্শন দিয়ে থাকে। 7 মাস গর্ভে যখন হয় তখন সে ভগবানকে প্রার্থনা করে যে আমি এবার জন্ম হলে আর আমি কোন দিকে যাবো না, আপনার ভজনা করব। কিন্তু যখন সে মাতৃগর্ভে নির্গত হয় এসব ভুলে যায়, আর পরিবারের স্নেহ মমতা পেয়ে সে ভগবানকে ভুলে গিয়ে এই স্নেহ মমতা আবদ্ধ হয়, সেখানে পড়ে থাকে। আর একটা জিজ্ঞাসা মহারাজ, মৃত্যুর সময় জীবাত্মা কি কি সঙ্গে করে নিয়ে যান? মৃত্যুর সময় আত্মার সঙ্গে মন বুদ্ধি অহংকার যায় আর পরমাত্মা যান। ঠিক আছে, আর কর্মফল যাবে না? কর্মফলটা যাবে, সেটা সঙ্গে যাবে কর্মফল। ঠিক আছে, ধন্যবাদ। বিদ্যুৎ সাহা। হরে কৃষ্ণ প্রভু মহারাজ, 22 এবং 23 নম্বর শ্লোকে একটা বলা হচ্ছিল যে দেবতাদের মধ্যে আমি ইন্দ্র, আর 23 নম্বরে বলা হচ্ছে 11 রুদ্রগণের মধ্যে আমি শিব। এখানে বিষয়গুলো কি এরকম যে আমরা ইন্দ্র বা শিবকে যদি পুজো করি বা উপাসনা করি তাহলে কৃষ্ণকে পাওয়া যাবে, বা এরকম কোনো কি বিষয় এখানে? তো বললাম প্রথমে ক্লাসের প্রথমে এগুলি ভগবানের বিভূতি, এটা বিশেষ বিভূতি, এই বিভূতির পূজা করবো কেন? আমার শরীরের হাত আছে, এটা আমার অঙ্গ, হাতকে পূজা করবো না আমাকে পূজা করবে, কাকে পূজা করবো? আচ্ছা আচ্ছা, এই সব বিভূতিকে পূজা করার কোন দরকার নেই, আমরা যার বিভূতি তাকে পূজা করলে সবাই তো পূজা হচ্ছে, আর সবাইকে পূজা করার লক্ষ্য নয়, বিভূতিকে পূজা করার লক্ষ্য নয়। বিভূতিকে শুধু ভগবান তার বিভূতি সম্পর্কে বলছেন কেন, এই যে বিভিন্ন বিভূতির কথা বলছেন, এই বিভূতির প্রতি ভক্তি করতে এটা বলেছেন না? আমার প্রশ্ন হচ্ছে যে সুভদ্রা মহারানী শ্রীমদ ভাগবতমে 10ম স্কন্ধে তো সুভদ্রা মহারানীর নাম পাই না প্রথমে দিকে, তো সুভদ্রা মহারানীর আবির্ভাবটা কিভাবে হয়েছিল? উনি তো বৃন্দাবন লীলায় উনি তো ছিলেন না কৃষ্ণ এবং বলরামের সঙ্গে, তো এই সম্বন্ধে জানতে চাইছিলাম। ঠিক আছে, কুমার সাহু। প্রণাম মহারাজ। আমার প্রশ্ন হচ্ছে মহারাজ, যে পুরী মন্দিরে শঙ্খ কেন বাজে না, এটা কি সত্যি কি শঙ্খ বাজানো হয় না শ্রী জগন্নাথ মন্দিরে? আমি জানি না। আচ্ছা, শঙ্খ ক্ষেত্রে বলে কি শঙ্খ বাজানো নাকি, যেহেতু পঞ্চজন্য শঙ্খ নাম অনুসারে শঙ্খ ক্ষেত্র দিয়েছে সেই জন্য শঙ্খ বাজে না। আচ্ছা, জানি না। আচ্ছা মহারাজ, আপনাদের বাবু বলুন। রাজেন্দ্র রামচন্দ্র প্রভু।
লতিকা ঘোষ আনমিউট করে বলুন কে বেগজান আমার অনেক কাজ চলে যাবে তাড়াতাড়ি হরে কৃষ্ণ প্রণাম মহারাজ হ্যাঁ মহারাজ দন্ডবত প্রণাম মহারাজ আমি সবকিছু ভুলে যাই হ্যাঁ কিছু কিন্তু ওই যে আমরা কখনো কখনো শুনি মহারাজ যে এরা পূর্বজন্মের কথা বলতে পারছে তো অনেক কিছু বলছে তো এই বিষয়টা ঠিক এটা কিন্তু ব্যতিক্রম থাকে জাতি স্মরণ থাকে তারা পূর্বজন্ম কথা বলতে পারে রেগুলার কথা না বিশেষ বিশেষ লতিকা ঘোষ মহারাজ দণ্ডবত প্রণাম আমার আজকে বিশেষ কোনো প্রশ্ন নাই আপনার একটু কৃপা লাভের আশা আর কি ঠিক আছে হরে কৃষ্ণ আপনি জগন্নাথের কৃপা পান আমি প্রার্থনা করছি আজকে আমাদের গীতামৃত অনুষ্ঠান এখানে আমরা বিশ্রাম দিচ্ছি বাঞ্ছা কল্পতরু ভস্য কৃপা